মাটির ঘরে ঝড় নামতো যখন, খড়ের চালের কাঠামো টেনে ধরে থাকতো বাবা। ফুটোর নিচে ঘটি বাটি বসিয়ে দিত মা, বৃষ্টি ধরবে বলে। এক খাতায় ছবি আর আমার বোন জড়াজড়ি করে শুয়ে থাকত। ছোট জানালার পাশে বসে আমি হাত বাড়িয়ে দিতাম কান্নায়। মা বলতো, এমন ঘরে বিয়ে দেব তোদের, পাকা বাড়ি, পাকা ছাদ, ঝড় এলে বৃষ্টি হলে ভয় পাবি না। এমন করে চাল টেনে টেনে রাখতে হবে না কখনো। এখন আমি পাকা ছাদের নিচে পাকা আরামে থাকি। ঝড় এলে বৃষ্টি হলে বন্ধ করে দিই জানলা দরজা। ভয়। কাচের বারান্দার এপার দিয়ে দেখি বৃষ্টির নাচানাচি, মাটি ভেজা গন্ধ। আমার আঙুল নড়ে চড়ে ওঠে। ইচ্ছে করে এক পৃথিবী কবিতা লিখতে, ইচ্ছে করে এমন ঝড়কে কলমে ঢুকিয়ে বেশ করে বেঁধে দিতে শব্দে শব্দে। আমার পাকা ছাদের একটু নিচে হরিদের ছিটে বেড়া। হরি প্রায় 5 বছর নিরুদ্দেশ। ওর বউ এখনো সিঁদুর পরে। বাতাসে কথা ভাসে, ওই রাজনীতি করতে মরে গেছে, ওর বউ সব জানে, মাছ মাংস খাওয়ার জন্য এসব নাটক। সব মাটি ভিজে যায়। আমড়া গাছটা ভেঙে উল্টে পড়ে আছে আমার ঘরের সামনে। ভিজে চুপসানো পাখিটা ডিম খুঁজে খুঁজে চলেছে বাসা থেকে। ভাবছে যখন ওদেরও রাখবো আমার কবিতায়, ঠিক তখন হরির বউ ভিজতে ভিজতে আমার বারান্দার কাচের ওপারে এসে দাঁড়ায়। বৃষ্টি ওর চুল কপাল চোখ ভিজিয়ে গড়িয়ে পড়ছে বুকে। দিদি, আমাদের চালটা উড়ে গেছে, বাচ্চাগুলো খুব কাঁদছে, তোমার পাকা ঘরে রাখবে একটু ওদের? চোখে চোখ রেখে বলল হরির বউ। বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল মায়ের কথা, এমন ঘরে বিয়ে দেব তোদের। বললাম, নিয়ে এসো, তোমাদের পাড়ায় যত চাল উড়ে গেছে সবাইকে নিয়ে এসো। আমার সারা ঘর গিজগিজ করছে ভাঙা চালেরা। আমি এক কোণে বসে তৃপ্ত খুশিতে লিখছি ওদের খসখস খসখস। কাচের ওপারে তাকিয়ে দেখি এখনো লক্ষ লক্ষ খড়ের চাল টেনে ধরে আছে আমার মা, কুটি কুটি আমার বোন গুটি সুটি হয়ে এক পৃথিবী ভয়ে শুয়ে আছে। হরি হারিয়ে যাচ্ছে রাজনীতি কিংবা অভাবের গ্লানিতে। আমার পাকা ঘর ডুবে যাচ্ছে ওদের ভারে। আমি হারিয়ে যাচ্ছি প্রবল ঝড়ে, বৃষ্টিতে ধুয়ে যাচ্ছি। কাচের ওপারে প্রবল স্রোতের মতো আমি আছাড় খেয়ে ডুবে যাচ্ছি বিরাট এক অতৃপ্ত ঝড়ের সমুদ্রে। ডুবে যাওয়ার আগের মুহূর্তে দেখি অনেক উঁচুর আকাশে ভাসছে হরি। হরির চোখে লেগে আছে আনন্দ। ও আমাকে বলছে, কবি, তোমার এত সুন্দর মন দিয়ে তুমি পাকা পৃথিবী বানাতে পারবে একদিন, দেখো। ধন্যবাদ।